হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমরা জড়বিজ্ঞান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা জানবো রাশি কি। তো এই জগতে আমরা যা কিছু পরিমাপ করি তাকেই বলা হয় রাশি। যেমন বাজারে গিয়ে তুমি 5 কেজি আলু কিনলে, এখানে আলুর ভরটা পরিমাপ করা যায়, তাই ভর একটি রাশি। আবার মনে করো বাজারটা তোমার বাসা থেকে 50 মিটার দূরে, তাই দূরত্ব একটি রাশি। যেসব ভৌত রাশিকে অর্থপূর্ণভাবে বা সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েরই প্রয়োজন হয়, সেসব রাশিকে ভেক্টর রাশি বলে। যেমন সরণ, ত্বরণ, বল ইত্যাদি ভেক্টর রাশির উদাহরণ। যেসব ভৌত রাশির কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই, সেই সব রাশিকে স্কেলার রাশি বলে। স্কেলার রাশির উদাহরণ হলো দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, আয়তন, উষ্ণতা, ভর, সময় ইত্যাদি হলো স্কেলার রাশি। নেক্সট, চলন্ত বাস থেমে গেলে বাসের যাত্রীরা সামনে ঝুঁকে যায় কেন? কারণ গতির জড়তার কারণে। নেক্সট, নিউটনের প্রথম সূত্র কি? তো প্রথম সূত্র অনুযায়ী বাইরে বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখায় বা সরল পথে গতিশীল থাকবে। গাণিতিকভাবে বলা যায় যে কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল যদি শূন্য হয় তবে বস্তুর গতিবেগও শূন্য হবে। এবার আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে কি বলা হয়েছে সেটা জানবো। তো দ্বিতীয় সূত্রে বলা হয়েছে যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগও সেদিকেই ক্রিয়া করবে। অথবা ধ্রুব ভর সম্পন্ন কোনো বস্তুর জন্য লব্ধি বল বস্তুর ভর ও ত্বরণের গুণফলের সমান। নেক্সট, তৃতীয় সূত্রে তিনি কি বলেছেন? তো তৃতীয় সূত্রে বলা হয়েছে যে যখন একটি বস্তু দ্বিতীয় কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে তখন দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুর উপর সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম সূত্র থেকে কোন বিষয় সম্পর্কে ধারণা পাওয়া যায়? তো নিউটনের প্রথম সূত্র থেকে যে বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পাই আমরা সেটা হচ্ছে জড়তা ও বল সম্পর্কে। নেক্সট, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে নিউটনের দ্বিতীয় সূত্র ক্ষেত্রে প্রযোজ্য হলো বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। নেক্সট, শক্তিশালী নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় বলের তুলনায় কত গুণ বেশি? তো শক্তিশালী নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় বলের তুলনায় 10, চিহ্নটা দেখতে পাচ্ছ তোমরা, 10 এই চিহ্ন 12 গুণ বেশি। নেক্সট, বলের একক হলো নিউটন। নেক্সট, গতি বিষয়ে সূত্র প্রদান করে নিউটন। গাছ থেকে নিচে ফল পড়ে মাধ্যাকর্ষণ বলের কারণে। নেক্সট, বেগের পরিবর্তনের হারকে বলে ত্বরণ। নেক্সট, নিউটনের কোন সূত্র ব্যবহার করে রকেট চলে? তো নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করে রকেট চলে। নেক্সট, চৌম্বক বল কয়টি ধর্ম প্রদর্শন করে? তো চৌম্বক বল দুটি ধর্ম প্রদর্শন করে। শক্তিশালী নিউক্লিয় বলের পাল্লা কেমন? তো শক্তিশালী নিউক্লিয় বলের পাল্লা হলো অতি ক্ষুদ্র। নেক্সট, পৃথিবীর ও একটি বস্তুর মধ্যে যে আকর্ষণ কাজ করে তাকে কি বলে? তো পৃথিবী ও একটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলা হয় অভিকর্ষ। নেক্সট, লেপটন ও হাউন হচ্ছে মৌলকণিকা। নেক্সট, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে ইলেকট্রন। নেক্সট, নিউটনের গতিসূত্র প্রকাশিত হয় 1687 খ্রিস্টাব্দে। নেক্সট, নিউটন কয়টি বিষয়ের উপর সম্পর্ক স্থাপন করে? তো নিউটন 4টি বিষয়ের উপর সম্পর্ক স্থাপন করে। নেক্সট, হাঁটতে গেলে উঁচু নিচু জায়গায় হোঁচট খাই কেন? তো হাঁটতে গেলে আমরা উঁচু নিচু জায়গায় হোঁচট খাই এই কারণে, কারণ স্থিতির জড়তা এক্ষেত্রে কিন্তু কাজ করে। নেক্সট, সময়ের সাথে বস্তুর অবস্থা পরিবর্তনকে কি বলে? তো সময়ের সাথে বস্তুর অবস্থা পরিবর্তনকে বলা হয় গতি। নেক্সট, ঝুরঝুর বালিতে হাঁটা যায় না কেন? কারণ ঝুরঝুর বালিতে বল প্রয়োগ হয় না, তাই আমরা ঝুরঝুর বালিতে হাঁটতে পারি না। নেক্সট, ক্রিকেট বল ব্যাটের ওপর কোন বল ক্রিয়া করে? তো ক্রিকেট বল ব্যাটের ওপর প্রতিক্রিয়া বল ক্রিয়া করে। নেক্সট, পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার ধর্মকে কি বলে? তো পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার ধর্মকে বলা হয় জড়তা। নেক্সট, প্যারাশুট নিয়ে প্লেন থেকে ঝাঁপিয়ে পড়লে কোন ঘর্ষণের কারণে নিচে নামতে পারে? তো প্যারাশুট নিয়ে প্লেন থেকে ঝাঁপিয়ে পড়লে যে ঘর্ষণের কারণে নিচে নামতে পারে তা হলো প্রবাহী ঘর্ষণ। নেক্সট, ঘর্ষণ বল
কয়টি বিষয়ে নির্ভর করে? তো ঘর্ষণ বল দুটি বিষয়ের উপর নির্ভর করে। নেক্সট, কিসের কারণে আমরা বই খাতা ধরে রাখতে পারি না? সরি, কিসের কারণে আমরা বই খাতা ধরে রাখতে পারি? তো ঘর্ষণের কারণে কিন্তু আমরা বই খাতা ধরে রাখতে পারছি। যদি ঘর্ষণ বল না কাজ করতো তো বই খাতা আমরা কিন্তু ধরে রাখতে পারতাম না। নেক্সট, চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে কেন? কারণ চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে মাধ্যাকর্ষণ বলের কারণে। নেক্সট, যে পদার্থ চুম্বককে আকর্ষণ করে তাকে বলা হয় চুম্বক পদার্থ। নেক্সট, মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তড়িৎ চৌম্বক বল কত গুণ বেশি শক্তিশালী? তো মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তড়িৎ চৌম্বক বল 10 উপর দিকে এই চিহ্নটা 20 গুণ বেশি শক্তিশালী। নেক্সট, নিউটনের প্রথম সূত্র কি? তো নিউটনের প্রথম সূত্র এই যে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগেই চলতে থাকবে। নেক্সট, নিউটনের দ্বিতীয় সূত্র হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। নেক্সট, তৃতীয় সূত্র হলো প্রত্যেক ক্রিয়া বলেরই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। নেক্সট, ভরের একক কেজি। নেক্সট, রাসায়নিক বিক্রিয়া সংঘটনের জন্য দায়ী হলো তড়িৎ চৌম্বক বল। নেক্সট, প্রাকৃতিক পলিমার হলো রাবার। নেক্সট, ভিনাইল ক্লোরাইড নামক মনোমার থেকে তৈরি হয় পিভিসি পাইপ। নেক্সট, কৃত্রিম পলিমার হলো পলিথিন। নেক্সট, প্যারাশুটের কাপড় তৈরিতে ব্যবহার করা হয় নাইলন। নেক্সট, আলফা হলো এক প্রকারের পশম। নেক্সট, প্লাস্টিক শব্দের অর্থ হলো সহজে ছাঁচযোগ্য। নেক্সট, পলিমারের ক্ষুদ্র অণুকে বলে মনোমার। নেক্সট, মানুষের চুলে আর নখে থাকে ক্যারোটিন প্রোটিন। নেক্সট, তন্তুর রানী বলা হয় রেশমকে। নেক্সট, জন্মদিনে ব্যবহৃত বেলুনে দ্রবীভূত হয় বেনজিন। নেক্সট, উৎস অনুযায়ী পলিমারকে দুই ভাগে ভাগ করা যায় উৎস অনুযায়ী। আমরা যে পলিথিন ব্যবহার করি তা ইথিলিন নামক মনোমার থেকে তৈরি পলিমার। নেক্সট, তন্তু হলো দুই প্রকার। নেক্সট, লেন্সের ক্ষমতার এসআই একক হলো রেডিয়ান পার মিটার। নেক্সট, শিশুর স্বাভাবিক চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হলো 5 সেমি। নেক্সট, চোখের কোন অংশে উল্টো প্রতিবিম্ব গঠিত হয়? তো চোখের রেটিনা অংশে উল্টো প্রতিবিম্ব গঠিত হয়। নেক্সট, বয়স্ক মানুষের স্বাভাবিক চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হলো 25 সেমি। নেক্সট, আপতিত রশ্মি ও অভিলম্বের মধ্যবর্তী কোণকে বলা হয় আপাতন কোণ। নেক্সট, সংকট কোণের ক্ষেত্রে প্রতিসরণ কোণ হলো 90 ডিগ্রি। নেক্সট, ঘন মাধ্যমে আলোর বেগ কমে যায়। নেক্সট, অবতল লেন্সের অপর নাম হলো অপসারী লেন্স। নেক্সট, আলো এক প্রকারের শক্তি। নেক্সট, লেন্স প্রধানত দুই প্রকার। নেক্সট, চোখ কাজ করে অভিসারী লেন্সের মতো। নেক্সট, চোখ ভালো রাখার জন্য বেশি প্রয়োজন প্রোটিনযুক্ত খাবার। নেক্সট, যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলা হয় দর্পণ তল। নেক্সট, মানুষের দর্শনাভূতির স্থায়িত্বকাল হলো 0.1 সেকেন্ড। নেক্সট, আলোর প্রতিসরণ ব্যবহার হয় এক্স রেতে। নেক্সট, চোখের রেটিনার রং হলো গোলাপি। নেক্সট, চোখের উপাদান নয় আইভ্রু। নেক্সট, স্বাভাবিক চোখের দূরবিন্দুর দূরত্ব হলো অসীম। নেক্সট, রাস্তার বাতিতে বা রাস্তার লাইটে ব্যবহার হয় উত্তল দর্পণ। নেক্সট, জলের ঘনত্ব নির্ভরশীল তাপমাত্রার উপর। নেক্সট, জলের ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। নেক্সট, বিশুদ্ধ জলের ধর্ম হলো স্বাদহীন, বর্ণহীন এবং গন্ধহীন। নেক্সট, কোনো জলীয় দ্রবণ অ্যাসিডীয় হলে এর পিএইচ এর মান হয় 6.5। নেক্সট, জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে। নেক্সট, ওষুধ তৈরিতে জল বিশুদ্ধ করা হয় পাতন প্রক্রিয়ায়। নেক্সট, অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ এর মান কমে। নেক্সট, জলের স্ফুটনাঙ্ক 99.98 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, সমুদ্রের জলকে কি বলে? তো সমুদ্রের জলকে বলা হয় ম্যারিন ওয়াটার। নেক্সট, জলের অণুতে আছে দুটি হাইড্রোজেন পরমাণু। নেক্সট, পৃথিবীর জলের মধ্যে শতকরা সমুদ্রের জল হলো 90% বা 90 ভাগ। নেক্সট, জলের দ্রবীভূত অক্সিজেন মাত্রা ঠিক থাকে সালোক সংশ্লেষণের মাধ্যমে। নেক্সট, 1 লিটার বিশুদ্ধ জলের পিএইচ 7। নেক্সট, ত্বক ও ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করে পারদ। নেক্সট,
রক্তশূন্যতা হয় লোহার অভাবে। নেক্সট, নোনা জলের ইংরেজি শব্দ হলো স্যালাইন ওয়াটার। নেক্সট, বন্যার সময় জল বিশুদ্ধকরণ করার জন্য ব্যবহার করা হয় সোডিয়াম হাইপোক্লোরাইড। নেক্সট, জলের মধ্যে ধূলিকণা পৃথক করার প্রক্রিয়াকে বলা হয় পরিস্রাবণ। নেক্সট, খাওয়ার জলের জন্য সহজলভ্য প্রক্রিয়া হলো স্ফুটন। নেক্সট, কঠিন বজ্র পচাতে সময় লাগে 1 থেকে 2 দিন। নেক্সট, মানুষ বিকলাঙ্গ হয় পারদের অভাবে। নেক্সট, আম্লীয় জলের পিএইচ হলো 8। নেক্সট, বরফের গলনাঙ্ক হলো 0°C। নেক্সট, 1 কিউসিক জলের ভর হলো 1000 কেজি। নেক্সট, সবচেয়ে হালকা ধাতু হলো লিথিয়াম। নেক্সট, সবচেয়ে ভারী ধাতু হলো অসমিয়াম। নেক্সট, সবচেয়ে হালকা মৌল, গ্যাস বা অধাতু হলো হাইড্রোজেন। নেক্সট, সবচেয়ে মূল্যবান ধাতু হলো প্রথমে ক্যালিফোর্নিয়াম, তারপর আমরা দেখতে পাবো প্লাটিনাম এবং তারপর ইউরেনিয়াম। নেক্সট, সবচেয়ে ঘাতসহ ধাতু হলো সোনা। নেক্সট, সবচেয়ে নমনীয় ধাতু হলো প্লাটিনাম। নেক্সট, সবচেয়ে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হলো টাংস্টেন। নেক্সট, সবচেয়ে নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হলো লেড বা সীসা। নেক্সট, সর্বাপেক্ষা তড়িৎ ধনাত্মক মৌল হলো সিজিয়াম। নেক্সট, সবচেয়ে সক্রিয় ধাতু হলো পটাশিয়াম। নেক্সট, সবচেয়ে বিদ্যুৎ বা তাপ সুপরিবাহী পদার্থ হলো সিলভার বা রূপা। তো এই ছিল জড়বিজ্ঞান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ জিকে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি অন করে দিও। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।